সত্যি কথা বলতে কি জানেন, আপনার আজর পাজরের লোক ততদিন আপনার উপর সন্তুষ্ট বা খুশি থাকবে যতদিন আপনি তাদের হিসাব মতো চলাফেরা করতে পারবেন। মানে তাদের মন মতো, মানে তারা যেটা চায় সেই হিসাবে যদি চলাফেরা করতে পারেন, তাহলে আপনার আজর পাজরের লোকের কাছে আপনি খুবই ভালো। আর যখন আপনি আপনার নিজের মন মতো চলবেন, আপনার সুবিধা দেখে চলবেন, বা আপনার ঠিক বেঠিক আপনি সেইগুলোকে একটু যাচাই বাছাই করে চলবেন, সমস্যা তখনই হবে। আর আপনার সেই আজর পাজরের লোকগুলোই আপনার জীবনের সব থেকে বড় শত্রু হবে। এটা একটা চিরন্তন সত্য কথা, এটা অস্বীকার করার কোনো বিকল্প নাই।